আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? বকুলপুর সিজন 2 এর 381তম পর্বে আপনারা দেখতে পারবেন টেডি সাহেব যখন রাস্তা দিয়ে বাড়ির দিকে রওনা করবে, ঠিক তখনই টেডি সাহেব হঠাৎ করে দেখতে পারবে উগান্ডা সাহেবের ভটভটির পেছনে দিবাকে। অর্থাৎ দিবা উগান্ডার বাইকে করে কোথায় জানিয়ে যাচ্ছে এবং তারা দুজন হাসি মুখেই চলাচল করছে। আর এই ব্যাপারটি দেখে হঠাৎ করে দাঁড়িয়ে যাবে টেডি সাহেব এবং টেডি সাহেবের ঠিক তখনই ফুয়ারার কথা মনে পড়ে যাবে। অর্থাৎ একটু আগে ফুয়ারা বলেছিল যে উগান্ডার সাথে দিবার একটা ভাব রয়েছে, আর এটি মনে পড়ে টেডি সাহেব মনে মনে ভাববে আসলে ফুয়ারা তো ঠিকই বলেছে। ফুয়ারা যে বলেছিল উগান্ডার সাথে দিবার একটা ভাব রয়েছে সেটিই তো এখন দেখতে পেলাম। আর এটি ভাবার পর টেডি সাহেবের মেজাজ অনেক খারাপ হয়ে যাবে এবং পাশে তাকিয়ে দেখবে পাশে দিবার পোস্টার লাগানো আছে। আর এটি দেখে রাগে দিবার পোস্টার ছিঁড়ে ফেলবে টেডি সাহেব। আর এটি হুট করে পেছন থেকে দেখে ফেলবে বাঁকা ভাই এবং বাঁকা ভাই দেখার পর পরের দিন যখন উগান্ডার সাথে বাঁকা ভাইয়ের দেখা হবে তখন এই ব্যাপারটি বাঁকা ভাই উগান্ডাকে বলে দিবে। আর অন্যদিকে টেডি সাহেব বাসায় গিয়েও এই ব্যাপারটি কোনোভাবে ভুলতে পারবে না। অর্থাৎ বারবার টেডি সাহেবের চোখে ভেসে আসবে উগান্ডা এবং দিবার বাইকে চড়ার সেই ব্যাপারটি এবং তখন টেডি সাহেব একটা নতুন সিদ্ধান্ত নেবে। টেডি সাহেব এবার ফুয়ারার প্রস্তাবে রাজি হয়ে যাবে। ফুয়ারা যে বলেছিল ফুয়ারা আর টেডি একসাথে চাতালের ব্যবসা করবে, এই ব্যাপারটিতে রাজি হয়ে যাবে টেডি সাহেব এবং ফুয়ারার সাথে আবারও নতুন করে একটা সম্পর্ক গড়ার চেষ্টা করবে টেডি সাহেব। অর্থাৎ সম্পর্ক গড়ার সিদ্ধান্ত নেবে টেডি সাহেব। আর অন্যদিকে মুসলিম সরকারের সাথে এসআই রাশেদের দেখা হলে এসআই রাশেদকে মুসলিম সরকার বলবে, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি, আপনি কেমন আছেন? তখন এসআই রাশেদ বলবে, হ্যাঁ আমি তো ভালো আছি, আপনাদের নির্বাচনের কী খবর সেটা বলেন। তখন মুসলিম সরকার বোরহানের কথা উঠিয়ে দেবে। মুসলিম সরকার বলবে, বোরহানকে নিয়ে আমার খুব ভয় হচ্ছে, বোরহান তো অশিক্ষিত, যে কোনো সময় পেছন থেকে আমাকে গুলি করে দিতে পারে। আর এই কথা শুনে এসআই রাশেদ মনে মনে হাসতে থাকবে, কারণ এসআই রাশেদ বোরহানের ব্যাপারে A to Z সব কিছুই জানে এবং এসআই রাশেদ এটাও ভালো করে জানে যে বোরহান আর কিছুতেই মুসলিম সরকারকে গুলি করতে পারবে না। আর এটি শুনে এসআই রাশেদ বলবে, আপনি এই সব চিন্তাভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলুন, আপনি সৎভাবে কাজ করা শুরু করুন। এই বলে ওখান থেকে চলে যাবে এসআই রাশেদ। বকুলপুর সিজন 2 এর 381তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 5 তারিখ অর্থাৎ 5 এপ্রিল বুধবার রাত 10টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, বকুলপুর সিজন 2 এর প্রত্যেকটি এপিসোডের আপডেট খবর ও সময়সূচি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।